শোনাবো, তুমি মাছগুলো আমাকে দিয়ে দিলা, তুমি ভাত খাবে না জান? স্বামী খাওয়া হলেই আমার খাওয়া, তুমি খাও, তুমি খেলেই আমার পেট ভরে যাবে। সত্যি বলা, এই জন্যই বলে নিজের বউ রে। হ্যাঁ, আর ওই বড় ঢেমন খানকে কোনোদিন আমাকে একটু সুখ করে ভাত খেতে দেয়নি। কি বলছো তুমি এসব? হ্যাঁ বউ, যা বলছি ঠিকই বলছি। ও নিজে নিজে খুলে খেয়ে নিত, আর আমি যখন বলতাম ভাত দিগা তখন তুই নিজে খুলে খাগা, তাই বলতো। আর তুমি আমার এমন সোনা কপালি বউ, তুমি আমাকে দুটো মাছের পিস দিয়ে দিলা। তুমি মাছ খেয়ে নাও, আমি কাটা খাবো। উফ, কি ভাগ্য আমার। আমি মাছ খেয়ে নেবো, আমার বউ কাটা খাবে। বলছি না শোনাবো, তা আমি কখনোই হতে দেবো না। আমি এক পিস খাবো, তুমি এক পিস খাবা। তুমি আমার হচ্ছে জানে লাগা চুঙ্গু মুঙ্গু পাখি, তোমাকে ফাঁকি দিয়ে কখনো খাওয়া যায়? সোনার চাঁদ মানিক আমার। খুব কথা বলো, তুমি খেয়ে নাও। হ্যাঁ বউ, খাবো। আরে খাতা কুকুর বেটা, তোমাদের বাজার গুলো খেলি রান্না করলি? যা, খাওয়া দাওয়ার গোষ্ঠীর গান মেয়ে দিল। তুই লিবি কেন বে আমাদের বাজার? আমার বাপটা, আমার বাপ না তোর বাপ? এ খাতা কুকুর বেটা, এ শুইরে বাচ্চা, এ গাড়িতে চাপা, এ লড়তে চাপা, তুই বাপ, আমার কেন বাপ হবে রে? মুখের ভাষা ঠিক করবি শাশুড়ি, নালে তোর প্যান খুলে তোর পুঙ্গায় চুলকি দেবো আমি। পুঙ্গায় চুলকি দিবি তুই? লে খাতা কুকুর বেটা, লে পুঙ্গায় চুলকি একবার দেখ, কই চুলকা দেখি। সরাও পুঙ্গা, এবার পেটি বেরিয়ে দিবি সর। আরে খাতা কুকুর বেটা, আমি যদি শাশুড়ি হয় তোমার পুঙ্গায় মারলি কেন? তো গান মাইকে আমার মুখের গোড়ায় পুঙ্গাটা লিয়ে এলি কেন? তোর বাপ মা আমাকে খাতা কুকুর বেটা আসুক দাঁড়া। বল গা, যা আমু বলবো বলে আমার মুখের গোড়ায় ভাত খেয়েছে আর পুঙ্গাটা লিয়ে চলে গেছে। হ্যাঁ গো, তোমরা অমন করছো কেন গো? বিচার ফয়সালা হয়ে গেল তো? এই বেরিনি, তুই কথা বলছিস কেন? আমি আমার জামাইকে কথা বলছিল। হ্যালো জামাই ভাতারি, ওটা আমার ভাতা ছিল। বেশে মাগি সতীন মাগি না, মাগে সেলাই করে দেবো। তোরা কইলে দেবো। খাতা কুকুর বেটা গুত্তু শুইরে মতো কিরকম শুনছে, দেখলে কিছু বলছে না যে? হ্যালো, আমি কি বলবো? তোর মাই তাকে বলছিল, তাও বলবে না? খাতা কুকুর বেটা, তুই সুস্থ জান ব্যস্ত করে দিলি রে। ভেবেছে কি বলতো শাশুড়ি ভরা, এই মেয়েটাকে লিখে আমাকে সুখ করে শান্ত করে দিয়ে ভাত খেতে দেবো না নাকি? রাগিও না ভরা, মাথা গরম হয়ে গেলে চেলিয়ে দেবো ভরা। চেলিয়ে দিবি? কজনকে চেলিয়েছিস? হ্যাঁ মা, শাশুড়িও মন করছিস কেন এই মেয়েটাকে নিয়ে একটু সুখ শান্তি করে আমাকে বাঁচতে দে না মা। তোর ওই বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করে আমার জীবনটা পুরো উস্কাটি হয়ে গেল। আমার ভাগ্য তো উপরওয়ালা লিখে দিয়েছিল বলে এই সৌন্দর্য রূপসী কন্যা আসমানের কিনারায় থাকা ঝলমলে তারাটাকে পেয়ে আমার জীবনটা একটু শান্তি হলো। আর এ তো বউ লয়, যেন মনে হয় আমার বুকের ভিতরে থাকা কলজি। তাই জোরহাত করে তোমাদের পায়ে ধরে বলছি, এই চিনি বাগানের শরবত একটু আমাকে খেতে দাও। তোমরা আর জঞ্জাল ঝামেলা পাকিও না। আর যদি জঞ্জাল ঝামেলা পাকাবা, এও বিধবা হবে, আবার বড় মাগিও বিধবা হবে। তার কারণ আমি তোমার জ্বালা তিন মারা বেশ খেয়ে ছাদে শুয়ে থাকবো। খাগা, ও গাড়িতে চাপা, খাগা, ও লড়তে চাপা, খাগা। তুমি বললে আমি সুখ শান্তি করে বাঁচতে পারবো রে, এই ঝামেলা থেকে তো মুক্তি পাবো। দেখছি শোনাবো, তাহলে এরকম ঝামেলার সাথে কি কষ্ট কি যন্ত্রণা নিয়ে আমি সংসার এতদিন করেছি বুঝতে পারছিস তো? আমাকে বলছি মরগা। ঠিকই বলছে ভাই। ঠিক তো ও বলবেই, ওকে যে গুত্তু মারার লোক আছে না? ওকে গুত্তু মারার লোক আছে? কে আছে ওকে গুত্তু মারার লোক? মেলা লোক আছে। তুই কজনকে দেখেছিলি আমার বিটির ঘরে ঢুকতে আর বেরিতে? হ্যাঁ লড়ি চাপা, হ্যাঁ বাসে চাপা, কজনকে দেখেছিলি রে? আরে শাশুড়ি গাল দেবো না, বলে দিচ্ছি। হাত নামিয়ে কথা বল, শুইরে বাচ্চা। বিশাল দাদা হয়ে গেছে নাকি তোমরা? আমাদের বাড়িতে থেকে আমাদের বাড়িতে খেয়ে আবার আমাদের উপরে চটপট করছো। তোর বাপ শুইরে বাচ্চা বিয়ে করলো কেন আমাকে তাইলে? বাপকে বলো কথা, আমাকে কি বলছো? সতীন মাঝির কত বড় বুকের পাটা, হ্যাঁ ওকে বিয়ে করে আবার আমাদেরই সবজি বাজালি রান্না করে ওকে খাওয়াইছে। হ্যালো সত্যি গাল দিবি না লো? হ্যালো বড় মাগি, তুই আবার গাল দিছিস কেন? কি রে, আবার বাড়িতে ঝগড়া শান্তি করছিস? তোমার এই বউটাই ঝগড়া করছে আমার সাথে। নারকেল বেগম, গাড়ি চাপ দি, তোর রস বাই করে দেবো আমি। আমার কানে চাপ দিয়ে রস বাই করে দিবি, আর তোর বেটার কানে চাপ খাবি না? খান কি ও পাকা ঢেমুন, আমি তো জায়গা কিনতে গেলাম ওকে ঘর বাড়ি করে দেবো বলে, আবার ঝামেলা অশান্তি করছিস কেন লো? আমাদের বাজারগুলো নিয়ে রান্না করছিস সেটা বলো। তাহলে আমার ছেলেটা না খেয়ে মরবে না?